জয় রাম জয় রাম। অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্मै শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিত্যানন্দমহং বন্দে কর্ণেলম্বিতমুক্তিকং শ্রীচৈতন্য অগ্রজরূপেণ পবিত্র কৃতভূতল আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎ প্রিয়করৌ করুণা অবতারৌ বন্দে বৃন্দাবন গুরু কৃষ্ণং কমললোচনং পীতাম্বরং ঘনশ্যামং বনমালা বিভূষিতং শ্রীদাম দাম সুবলস্তক কৃষ্ণার্জুনাবৃতং গোপীমণ্ডল মধ্যস্থং রাধিকা প্রাণবল্লভ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। তুলসী কাননং যত্র যত্র পদ্ম বনানি চ পুরাণং পঠনং যত্র তত্র সন্নিহিত হরি। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। রামং লক্ষ্মণং পূর্বজং রঘুবরং সীতাপতিং সুন্দরং কাকুৎস্থং করুণাময়ং গুণনিধিং বিপ্রপ্রিয়ং ধার্মিকং রাজেন্দ্রং সত্যসন্ধং দশরথতনয়ং শ্যামলং শান্তমূর্তিং বন্দে লোকাভিরামং রঘুকুলতিলকং রাঘবং রাবণারিম। দক্ষিণে লক্ষণধ্বন্যি বামত জানকী শুভা পুরাত মারুতির্যস্য তং নমামি রঘুত্তমং। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী পরমা বৈষ্ণবী নারায়ণী নমস্তুতে। সরস্বতী মহাভাগে জড়ীভূত বিনাশিনী কৃষ্ণকণ্ঠে সদা নিত্যং মম কণ্ঠে স্থিতা ভব। যত্র যত্র রঘুনাথ কীর্তনং তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিং বাষ্পবারি পরিপূর্ণ লোচনং নামত মারুতি রাক্ষসান্তকম। যে যেখানে হয় রাম গুণগান আসেন মহাবীর পবন নন্দন হনুমান। তিনি এসে নতমস্তকে বিরাজিত থাকেন। এখানেও তিনি এসেছেন, সবাই আমরা তাকে প্রণাম করি। নমামি অঞ্জনাসুত বায়ুপুত্র মহাবল একাদশ মহারুদ্র হনুমন্তৈ নমো নমঃ। সুন্দর ঠামে সীতালয়ে বামে হৃদি শতদলে বস হৃদি বিহারী। সুন্দর ঠামে সীতালয়ে বামে হৃদি শতদলে বস হৃদি বিহারী। মানস মন্দিরে
দুরাশায় আধারে মানস মন্দিরে দুরাশায় আধারে তুমি হও মেঘ রাশি জানকী বিজুরি সন্ধ্যার ঠামে সীতালয়ে বামে হৃদি শতদলে বস হৃদি বিহারী ভকতি বিহীন অতি আমি মূঢ় জানা কেমনে গাহিবা প্রভু পাব জয় গান ভকতি বিহীন অতি আমি মূঢ় জানা কেমনে গাহিবা প্রভু পাব জয় গান সুরতাল বাণী কিছুই না জানি সুরতাল বাণী কিছুই না জানি বলাইয়া দাও মরে কৃপা করি সুন্দর ঠামে সীতালয়ে বামে হৃদি শতদলে বস হৃদি বিহারী সুন্দর ঠামে শ্রীমন সর্বদা সীতারামের যুগল পদ চিন্তা করো রসনা তুমি সেই রাম গুণগান করো চিরকাল তোমার সমান ভাবে যাবে না এমন একদিন আসবে যে মুখে রাম নাম হরিনাম কৃষ্ণ নাম বলতে অসমর্থ হবি তাই বলি রসনা আগে থেকে এই নাম অভ্যাস করো যেন শেষের সেই দিন তুমি তোমার জিহ্বাতে উচ্চারণ করতে পারো হ্যাঁ সে যে সমন দমন রাজা দশানন ওরে রাবণ দমন রাম রে আহা সমন দমন রাজা দশানন রাবণ দমন রাম রাম আহা সমনকে দমন করেছিল রে সমনকে দমন করেছিল রে সে যে লঙ্কার রাবণ রাবণ আহা লঙ্কার রাবণ তার বাহু বলে সমনকে দমন করেছিল রে রাবণ দমন রাম রাম আহা সমন দমন রাজা দশানন রাবণ দমন রাম রে আহা সমন ভবন হবে না গমন সমন ভবন ওরে রসনা ওরে রসনা ওরে সমন ভবন হবে না গমন যদি বলো রাম নাম রে যদি বলো রাম নাম না যদি বলতে পারো আহা প্রাণ কাঁদাই বলতে পারো এরাম আমি তোমার হলাম বলে তোমার বিষয় বাসনা দেয়া গিয়ে এরাম আমি তোমার হলাম বলে প্রাণ কাঁদাই বলতে পারো ওরে সুধা মাখা রাম নাম বলো বারে বার সুধা মাখা রাম নাম আহা সুধা মাখা রাম নাম এই নামে কত
সুধায় আছে। যদি বলবার মতো বলতে পারো নামে কত সুধায় আছে। আহা সুধা মাখা রাম নাম, সুধা মাখা রাম নাম, বলো বারে বার। ভেবে দেখো নাম বিনে গতি নাহি আর, ভেবে দেখো নাম বিনে গতি নাহি আর। ওরে গতি নাই গতি নাই, গতি নাই গতি নাই, আহা গতি নাই গতি নাই, গতি নাই গতি নাই। ওরে সুধা মাখা নাম বিনে গতি নাই গতি নাই, সুধা মাখা নাম বিনে গতি নাই গতি নাই। ওরে কলি যুগের মানুষের গতি নাই গতি নাই, অল্প আয়ু মানুষের নাম বিনে গতি নাই। তাই বলি রসনা, আগে থেকে এই নামাভ্যাস করো, যেন শেষের সেই দিন তুমি তোমার জিহ্বাতে এই নাম, ভগবানের নাম উচ্চারণ করতে সামর্থ্য হও। তাহলে গো কোটি দানে গ্রহণেঞ্চ কাশী, মাগে প্রয়াগে কোটি কল্পবাসী, সুমেরু সমতুল্য হিরণ্য দানে, নহি তুল্য নহি তুল্য গোবিন্দ নামে যথা রাম নামে। কোটি কোটি বৎসর যদি কাশীতে বাস করা যায়, লক্ষ লক্ষ গাভী নিয়ে যদি ব্রাহ্মণের করে দান করা যায়, তাতে যে পুণ্য ফল লাভ হয়, সেই পুণ্য ফল লাভ হয় যদি কেউ শুদ্ধ চিত্তে এক মনে ভগবান শ্রীরামচন্দ্রের গুণগান শ্রবণ অথবা কীর্তন করি। তাহলে ভাবুন, কোটি কোটি স্বর্ণ মুদ্রা দান করলে যে পুণ্য লাভ হয়, শুধু ভগবানের নাম মন প্রাণ উজাড় করে যদি তার নাম করা যায়, নাম শোনা যায়, সেই পুণ্য লাভ হয়। তাহলে কেনই বা বলবো না? হ্যাঁ, নাম বলবার মতো বলতে হবে, শুনবার মতো শুনতে হবে। যেমন করে বলেছিলেন মহামুনি বাল্মীকি, যেমন করে বলেছিলেন ভক্ত কবি তুলসী দাস, যেমন করে বলেছিলেন ভক্ত হনুমানজি, নামের মধ্যে নিজেকে বিলীন করে তার নাম বলতে অন্তরে জেগেছিল শিহরণ, নয়নে ঝরেছিল প্রেমাশ্রু। সেইভাবে যদি আমরা বলতে পারি, ভগবানের কৃপা অনায়াসে লাভ করতে পারবো, কোনো সন্দেহ নেই। তাই মহাজন কি বলছেন? কোটি স্বর্ণ দানে শত গাভী দানে, শ্রীরাম নামের তুল্য নহে কোনো কালে। কোটি স্বর্ণ দানে শত গাভী দানে, শ্রীরাম নামের তুল্য নহে কোনো কালে। আহা রাম হতে রাম নাম বড়, রাম হতে রাম নাম বড়, ওরে বেদ পুরাণ উপনিষদে তা বলে। আহা রাম হতে রাম নাম বড়, রাম হতে রাম নাম বড়, বেদ পুরাণ উপনিষদে তা বলে। কোটি স্বর্ণ দানে শত গাভী দানে, শ্রীরাম নামের তুল্য নহে কোনো কালে। যদি শত বৎসর কাশীবাসে, যদি শত বৎসর কাশীবাসে, শত মাস ব্রত উপবাসে, যদি শত বৎসর কাশীবাসে, শত মাস ব্রত উপবাসে, তবু সে ফল মিলে অনায়াসে, তবু সে ফল মিলে অনায়াসে। যদি একবার শ্রীরাম বলে, তবু সে ফল মিলে, তবু সে ফল মিলে অনায়াসে। যদি একবার শ্রীরাম বলে। কোটি স্বর্ণ দানে শত গাভী দানে, শ্রীরাম নামের তুল্য নহে কোনো কালে। আর কত সুধা আছে নামে, ওরে সারা জায়গায় সারা প্রাণে। আর কত সুধা আছে নামে, ওরে সারা জায়গায় সারা প্রাণে। আবার কত পাপী তোরে গেল রাম নাম শুনে কানে। আবার কত পাপী তোরে গেল রাম নাম শুনে কানে।
আবার রাম নাম সার করিয়া আহা রাম নাম সার করিয়া ভোলা জপে গো শ্মশানে বসিয়া আহা রাম নাম সার করিয়া শিব জপে গো শ্মশানে বসিয়া আবার রাম রাম বলে সবরি আহা রাম রাম বলে সবরি পেল মুক্তি পদ অন্তকালে পেল মুক্তি পদ অন্তকালে কোটি স্বর্ণ দানে শত গাভী দানে শ্রীরাম নামের তুল্য নহে কোন কালে কোন কালে কোন কালে। তাহলে এই রাম নাম সুধামাখা অমৃত সমনাম, নাম করলে কি ফল লাভ হয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বহু আদি থেকে এই সুধাময় এই রাম নাম প্রচলন, ভারতবাসীর ঘরে ঘরে এই রাম নাম বর্ণিত হতো বা এখনো হচ্ছে। তো সেই রাম নাম শ্রবণ করুন। আমি দিনহীন যে ভাবি সাধু সন্তগণ গুরু মহারাজগণ এবং সর্বোপরি ভগবান রামচন্দ্র এবং আপনারা যেভাবে আশীর্বাদ করবেন সেইভাবে রামচরিত কথা বর্ণিত হবে। চলুন আজকে এখন ওই রাবণকে নিধন করে রামচন্দ্র সীতা দেবীকে উদ্ধার করে হয়েছিল রাম সীতার যুগল মিলন, এই বিষয়টি অধিক রাত হয়েছে, তবে বেশি সময় নেব না। অল্প সময়ের মধ্যে এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। শোনো, আর আমাদের এই রামায়ণ গান ইউটিউব চ্যানেল সার্চ করলেই পাবেন। সুবল চন্দ্র দাস রামায়ণ গান এই নামে ইউটিউব চ্যানেল সার্চ করবেন, ঘরে বসে অনেক রামায়ণ গান শুনতে পাবেন। চলুন চলে যাই। কৈলাস পর্বতে হর পার্বতী একাশনে বসেছেন, মহাদেবের মুখ নির্গলিত হচ্ছে রামচরিত কথা, আর ভক্তি ভরে শ্রবণ করছেন জগৎ জননী পরমা বৈষ্ণবী মা পার্বতী। রামায়ণের বক্তা হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব, আর শ্রোতা হলেন তিনি জগৎ জননী দেবী দুর্গা মা পার্বতী। শিব বলছেন শোনো পার্বতী, রামায়ণের লঙ্কা কাণ্ডের কথা আজকে বর্ণনা করছি, শ্রবণ করি পরমানন্দ লাভ করো। এত বলি বাবা ভোলা সিংহাডম্বর নীল, সীতারাম সীতারাম বলি ভোলা গান আরম্ভিল। জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম, জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম, সিয়া রাম সিয়া রাম सिया राम ही आधार जाने सारा संसार, सिया राम ही आधार जाने सारा संसार। दिल में विचार देखो दिल में विचार, जय जय राम सिया राम सिया राम सिया राम, जय जय राम सिया राम। हरण धरणी के भार लिए नर के अवतार, हरण धरणी के भार लिए नर के अवतार। नम दशरथ कुमार, जय जय राम सिया राम सिया राम सिया राम, जय जय राम सिया राम सिया राम सिया राम, जय जय राम सिया राम। उनकी महिमा अपार रक्षणा कोई पावे ना पार, उनकी महिमा पार कोई पावे ना पार। गुण गावे हजार, जय जय राम सिया राम सिया राम सिया राम, जय जय राम सिया राम। सिया राम ही आधार जाने सारा संसार, सिया राम ही आधार जाने सारा संसार। देखो दिल में विचार, जय जय राम सिया राम सिया राम सिया राम, जय जय राम सिया राम सिया राम सिया राम सिया राम सिया राम। सीताराम सीताराम
সীতারাম বলতে বলতে ভোলানাথ গান আরম্ভ করলেন। শিব বললেন, শোনো পার্বতী, শ্রীরামচন্দ্র রাবণকে নিধন করে সীতা মাকে উদ্ধার করবেন, এটাই তার সংকল্প। সেই সংকল্প তিনি পূর্ণ করতে চলেছেন। রাবণের সকলেই বিনাশ হয়েছে, একমাত্র রাবণ আছে। ওই রাবণ নিধন হলেই হবে সীতা উদ্ধার। রাবণ নিধন না হলে সীতা উদ্ধার সম্ভব নয়। হ্যাঁ, তাই রাবণকে নিধন করতে পারলেই হবে সীতা উদ্ধার। এমত অবস্থায় রামচন্দ্র বসে আছেন সাগর সৈকতে, বানরগণ পরিবেষ্টিত হয়ে, লক্ষণ তার পাশে আছে। কেমন বসেছেন রঘুপতি, রূপজ্যোতি আলো করি। বসেছেন রঘুপতি, রূপজ্যোতি আলো করি। বসেছেন রঘুপতি, সঙ্গেতে রয়েছেন বসে, সঙ্গেতে রয়েছেন বসে অনুজ লক্ষণ ধনু ধরি। সঙ্গেতে রয়েছেন বসে অনুজ লক্ষণ ধনু ধরি। বসেছেন রঘুপতি, রূপজ্যোতি আলো করি। বসেছেন রঘুপতি, যাহারো যেমন সে যেন দেখে তেমন, যাহারো যেমন সে যেন দেখে তেমন। নররূপী নারায়ণ, নররূপী নারায়ণ এসেছেন ধরা পরি। বসেছেন রঘুপতি, রূপজ্যোতি আলো করি। ধন্য ধন্য রাক্ষসগণ, ধন্য লঙ্কাপুরী। ধন্য ধন্য রাক্ষসগণ, ধন্য লঙ্কাপুরী। ধন্য তুমি দশানন, ধন্য তুমি দশানন সীতা করি চুরি। বসেছেন রঘুপতি, রূপজ্যোতি আলো করি। বসেছেন রঘুপতি। রামচন্দ্র বসে আছেন সাগরের সৈকতে, বানরগণ পরিবেষ্টিত হয়ে, পাশে রয়েছে লক্ষণ। এখানে সেই ঘাসনে বসে ভাবি, রাজা দশানন, সম্মুখে রয়েছে তার মন্ত্রী সারণ। মন্ত্রী সারণকে ডেকে রাবণ বলল, মন্ত্রী সারণ, আমি যতবার যুদ্ধে গিয়েছি পরাস্ত হয়ে ফিরে এসেছি। নরান্তক দেবান্তক ঋষিরা, বীরবাহু, ভাস্বলোচন, কুম্ভকর্ণ, অতিকা, ইন্দ্রজিৎ সকল বীর বিনাশ হয়েছে রামের বাণে। আজ আমি যুদ্ধে যেতে চাই। নির্যজাবত পৌলস্ত পুনরুত্থায় মন্দিরা অরাবণ অরাম পাচকত দিতে নিশ্চয়। পৃথিবীকে আজ আমি অরাবণ করব, নতুবা অরাম করব। রাম চিরতরে থাকবে, নতুবা রাবণ থাকবে। এই দুয়ের এক আমি করবই। চলো সেই নগর, সেই সমুদ্র সৈকতে জয় রাবণ বলি করিছে হুঙ্কার। সাগরের তীরে চলে করিবারে মহামার। রাবণ চলেছে রণসাজে সজ্জিত, রণহুঙ্কার ধনুটঙ্কারের শব্দ করতে করতে চলেছে। শূন্য হতে দেবতা আগন দেখছেন, ত্রিভুবন প্রকম্পিত। চলেছে রাবণ, আর এদিকে রামচন্দ্র বসে আছেন সাগর সৈকতে। দাদা দাদা, লক্ষণ ওই দেখুন রাবণ আসছে ধনুর্বাণ ধারণ করে, অসংখ্য সৈন্য নিয়ে। আমিও প্রস্তুত ভাই। ঠিক আছে, এই রাবণকে বধ করতে পারলেই অশোক বন থেকে আমি সীতাকে উদ্ধার করব। দাদা? হ্যাঁ ভাই। শ্রীরামচন্দ্র ধনুর্বাণ নিয়ে দাঁড়ালেন, আর রাবণ অতর্কিতে রণে দিল হানা। পুরুষ রাম রণং দেহি। স্তব্ধ হও দুরাচারী রাবণ, এবে করিলাম সমরের পণ।
সমান ভবন বান যোজনা করিয়া পাঠাইব সমনের পথে। সে সুযোগ পাইবে না রঘুপতি। চলুক সংগ্রাম, ত্রিভুবনে বিজয়ী বীর দশানন কখনো মরে না, মরতে জানে না, সে মারতে জানে। রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন, রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন। অম্বর পরিচমকে বিজুরি চঞ্চল দেবগণ, অম্বর পরিচমকে বিজুরি চঞ্চল দেবগণ। রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন। অগ্নিবাণ ওই জুড়িল দশানন, বাণের অগ্রেতে জ্বলিল হুতাশন। অগ্নিবাণ ওই জুড়িল দশানন, বাণের অগ্রেতে জ্বলিল হুতাশন। শুনে গিয়া সেই অগ্নিবাণ, শুনে গিয়া সেই অগ্নিবাণ হইল যে খান খান। রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন, রাম রাবণে বাঁধিল সমর কম্পিত ত্রিভুবন। বানে বানে ওই ঢাকিল গগন, সভয়ে চাহিল নিকষানন্দ। বানে বানে ওই ঢাকিল গগন, সভয়ে চাহিল নিকষানন্দন। অর্ধচন্দ্র বাণীর তখন, অর্ধচন্দ্র বাণীতে তখন রাবণের মুন্ড করে ছেদন। রাবণের মুন্ড ছেদন করছে, একটা নয় দুটা নয় 10টা মাথা পরপর ছেদন করলেন। আর সেই মাথাগুলি জোড়া লেগে যাচ্ছে। আবার রামের সঙ্গে যুদ্ধ করবার জন্য অগ্রসর। সেই দৃশ্য দেখি চমকিত রামচন্দ্র বিভীষণকে ডেকে বলেন, বিভীষণ বিভীষণ চেয়ে দেখো, রাবণের মস্তক করিলাম ছেদন, কোন জোড়া লেগে যায় কিসের কারণ? কহমিতা বিভীষণ, কি প্রকারে হবে ওই রাবণ নিধন? কর জোড় করি কহে মিত্র বিভীষণ, পূর্ব কথা আজি মোর হইল স্মরণ। রাবণ করিয়াছিল ব্রহ্মার আরাধনা, প্রীত হয়ে সৃষ্টিকর্তা দিয়েছিলেন মৃত্যুবান রাবণের করে। আর বলেছিলেন, বিপক্ষে বাণ যদি পায় কোন মতে, প্রহার করায় যদি তোমার বক্ষেতে, বক্ষে যাবে ব্রহ্মাস্ত্র ভেদিবে তোমার, সেই দিন রাবণ তুমি হইবে সংহার। সেই বাণ রাখিয়াছে রাবণ ঘরণী মন্দোদরী। তবে কোথায় রেখেছে তা আমি জানি না, তবে জানো রাম, সে যে মন্দোদরী নানি হয়ে পাগলিনী, বাণ রাখিয়াছে যতনে। সে যে মন্দোদরী রানী সনর ঘুমনি, বাণ রাখিয়াছে যতনে। যদি রাবণে বধিবে সীতা উদ্ধারিবে, রাবণে বধিবে সীতা উদ্ধারিবে, বানানো এইখানে, বানানো এইখানে। কি বললে, কি বললে বিভীষণ? এরপরেও রাবণের মৃত্যুবান জানাকির রাবণ ঘরণী মন্দোদরী রেখেছে। হ্যাঁ দয়াময়, হে মিতা রঘুপতি, পূর্বে আমরা গিয়েছিলাম তপস্যায়, ব্রহ্মার তপস্যায় আমরা বর লাভের জন্য, অমরত্ব লাভের জন্য। হ্যাঁ, ওই রাবণকে বলেছিল যে শোনো রাবণ, দেব দত্ত দানব যক্ষ রক্ষ গন্ধর্ব কিন্নর সবাইকে জয় করবে বাহুবলে, তবে ভয় থাকবে নরবানরের হাতে। তবে তোমাকে একটা বাণ দিয়ে যাচ্ছি, এই বাণ ছাড়া অন্য কোন বাণে তোমার মৃত্যু হবে না। হ্যাঁ,
সেই ব্রহ্মার প্রদত্ত রাবণের মৃত্যুবাণ, যে বাণ না হলে রাবণ মরবে না, সেই বাণ দিয়েছে রানী মন্দোদরীকে। আর মন্দোদরী যে কোথায় রেখেছে তা আমার জানা নেই। জানো রাম, যদি ওই রাবণকে নিধন করতেই হয়, সেই বাণ না হলে রাবণ মরবে না। হায় মিতা বিভীষণ, হলো না, হলো না। সারা সাগরটা মাথায় বয়ে বয়ে এনে আমার আশার তরিখানি একটা ছোট্ট খালে ডুবে যাবে। হলো না রাবণ নিধন, হলো না সীতা উদ্ধার। ওরে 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 সুগ্রীব, ওরে অঙ্গদ, ওরে হনুমান, তোরা যে যার নিজ নিজ গৃহে ফিরে যা। আমি যখন সীতা উদ্ধার করতে পারলাম না, ওরে লক্ষণ তুই দেশে ফিরে যা ভাই। ভরত ভাইকে বলবি সে যেন সত্যকারের সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করে, আর আমি এই সাগরে চলে ঝাঁপ দিয়ে প্রাণত্যাগ করব। দাদা, দাদা। হ্যাঁ ভাই, আমি সীতা উদ্ধার করতে পারবো না। কে পারবে, কে পারবে? মন্দোদরীর কাছ থেকে মৃত্যু বানাতে কে পারবে? শ্রীরামে কাতর দেখি পবনানন্দ কর জোড় করিয়া কহে সে যে অঞ্জনানন্দ। দয়াময়, অত চিন্তা কিসের বাবা? আমি তো আছি বাবা, আমি তো আছি। আমাকে দয়া করে যদি আদেশ করো, আমি এখনই ছুটে যাব রাবণ ঘরণী মন্দোদরীর কাছ থেকে। আমি রাবণের মৃত্যুবান আনবই আনবো। হনুমান, দয়াময়, আমাকে আদেশ করো বাবা। হনুমান, তুমি পারবে? ওই রাবণ ঘরণী মন্দোদরীর কাছ থেকে মৃত্যুবান আনতে পারবে? বাবা, আমি তো বলেছি বাবা, আমি কিচ্ছু পারি না বাবা, কিচ্ছু পারি না। দয়া করে আমাকে দিয়ে যেভাবে করিয়ে নাও, আমি সেইভাবে পারি বাবা। আশীর্বাদ করো, দাও পদধূলি, যেন আমি মৃত্যুবান আনতে পারি বাবা, আনতে পারি। হনুমান, প্রাণ ভরে আশীর্বাদ করি, যাও বৎস, মৃত্যুবান আনয়ন করো। আর মৃত্যুবান না আনলে যে রাবণ নিধন হবে না, সীতা উদ্ধার হবে না। যাও, যাও বৎস, যাও। বাবা, দাও পদধূলি। জয় রাম, জয় রাম, জয় জয় শ্রীরাম। শ্রীরামের পদধূলি মস্তকে লইলা, মৃত্যুবান আনিবারে হনুমান চলিলা। ভলেজ করি হনুমান সারে দুই কান, এক লাফে মহাশূন্যে উঠে হনুমান। ক্রমে ক্রমে বেমে উঠে পবনানন্দন, রাম জয় শব্দে হনু করিয়া গর্জন। চলেছি কখনো বা মেঘন্তরালে, কখনো বা প্রকাশ্যে, রাম জয়গান গাইতে গাইতে চলেছে। জয় রাম, জয় রাম, জয় জয় শ্রীরাম, জয় রাম। প্রেমের বাদাম তুলে নামের ভেলা, তাতে চাপি হনুমান চলে একলা। প্রেমের বাদাম তুলে নামের ভেলা, তাতে চাপি হনুমান চলে একলা। আকাশ শূন্য কাঁপে কাঁপে ত্রিভুবন, সঘনে কাঁপিছে লঙ্কা কাঁপেছে তখন। আকাশ শূন্য কাঁপে কাঁপে ত্রিভুবন, সঘনে কাঁপিছে ওই পবনানন্দন। পৃথিবী বাসুকি কাঁপে কাঁপে না গণ গো, পৃথিবী বাসুকি কাঁপে কাঁপে না গণ। সঘনে কাঁপিছে লঙ্কা কাঁপে ত্রিভুবন, সঘনে কাঁপিছে লঙ্কা কাঁপে ত্রিভুবন। গায়ের বাতাসে গাছে লাগিয়েছে দোলা, তাতে চাপি হনুমান চলে একলা। প্রেমের বাদাম তুলে নামের ভেলা। নির্ভয়ে চলে বীর করে নাহি ডর, মেঘের আড়ালে বীর ঢাকে কলেবর। নির্ভয়ে চলে বীর করে নাহি ডর, মেঘের আড়ালে বীর ঢাকে কলেবর। চাহে না পিছন পানে চলে সুদূরে, যায় দূর আরো দূর রাখি পালকে। চাহে না পিছন পানে চলে সুদূরে, যায় দূর
দূর আরো দূর আখি পলকে, কত বন উপবন দিকি দিগন্ত, কত বন উপবন দিকি দিগন্ত, নাহি তার অবসাদ নাহি ভয় ক্লান্ত, নাহি তার অবসাদ নাহি ভয় ক্লান্ত, গায়ের বাতাসে গাছে লাগিছে দোলা, তাতে চাপি হনুমান চলে একলা, প্রেমের বাদাম তোলে নামের ভেলা, তাতে চাপি হনুমান চলে একলা, তাতে চাপি হনুমান চলে একলা। দূর দূর শব্দে চলেছে। এমন সময় দেখা গেল কতগুলো প্রহরী চারিদিকে পাহারা দিচ্ছে অস্ত্র শস্ত্র নিয়ে।